কতদিন হয় শুনি না তোমার কণ্ঠ, মনে হয় নৈঃশব্দ আমাকে ডাকে তোমার মায়াবী কণ্ঠস্বরে। ভোরের পাখির শব্দে শুনি আমি তোমার মধুর কণ্ঠ, স্থির হয়ে থাকা টেলিফোন বুঝি তোমারই প্রগাঢ় ডাক। কি হলো আমার, আমি আর কোথাও শুনি না কিছু, নৈঃশব্দের বুক ভেদ করে ফুটে ওঠে সেই গাঢ় ধ্বনি, নদীর কল্লোল হয়ে তোমার কণ্ঠই ফিরে আসে, ফিরে আসে প্রতিটি পাখির শিশে, পাতার মরমরে হরিণের ক্ষিপ্র পদচারণার ধ্বনি। সেও যেন তোমার নিঃশ্বাস বয়ে আনে বাতাসে তোমারই ঘ্রাণ, সুন্দর বনের অনন্ত সবুজ হয়ে যেন আসে ভেসে ভেসে তোমারই মধুর কণ্ঠস্বর সারাবেলা। আমার করার কিছু নেই, কোথাও শুনি না কিছু, যেখানেই কান পাতি বেজে ওঠে তোমার কিন্নর কণ্ঠ, কে যেন রেখেছে খুলে তোমার সুরেলা গ্রামোফোন, বাজায় কোন বাঁশি কে বলো আমার কানে কানে, আমার বুকের মধ্যে কে বলো রেখেছে গেথে এই কণ্ঠস্বর, নিঃশব্দ প্রকৃতি জুড়ে অন্তহীন টেপ রেকর্ডার। কত দিন হয় শুনি না তোমার কণ্ঠ।